এটা হচ্ছে স্যামসাং 960 ইভো NVMe SSD, যেটা হচ্ছে আমার প্রথম NVMe SSD। আমি এর আগে SATA SSD ইউজ করছি, কিন্তু এই জিনিস তার চেয়ে অনেক আলাদা। NVMe SSD SATA SSD চেয়ে প্রায় 6 গুণ ফাস্ট। SATAর সর্বোচ্চ স্পিড যেখানে 6 Gbps, NVMe প্রায় 32 Gbps পর্যন্ত যায়। এর কারণ হচ্ছে যে NVMe PCI লেন সাপোর্ট করে। সব PCI SSDর স্পিডই অনেক বেশি SATA SSDর তুলনায়, তবে স্যামসাংয়ের এটার স্পিড প্রায় অবিশ্বাস্য। এটা রিড স্পিড হচ্ছে 3.2 GB/s এবং রাইট স্পিড হচ্ছে 1.9 GB পর্যন্ত যেতে পারে। যদিও এটা অসাধারণ একটা মেমোরি মডিউল, তা আমি এখনও পুরোপুরি সন্তুষ্ট না এটা নিয়ে। তো সেই কথায় পরে যেতেছি। আগে এটার প্রথমে আনবক্সিংয়ে যাওয়া যাক। আমি যা ধারণা করছিলাম এটা তার চেয়ে অনেক ছোট। অবিশ্বাস্য যে এই জিনিস এত ফাস্ট। এর সাথে অবশ্য কাগজপত্র ছাড়ার কিছু নাই। আমি ভাবছিলাম অন্তত একটা স্ক্রু দেওয়া থাকবে। NVMe SSD মাদারবোর্ডে লাগানোর জন্য একটা স্ক্রু থাকে, অবশ্য পরে দেখলাম যে আমার মাদারবোর্ডের সাথে দেওয়াই ছিল। আমি চাইছিলাম যে এই SSD আমার বুট ড্রাইভ হিসেবে ইউজ করার জন্য, এবং এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে যে ডাইরেক্ট এটা যে আমি স্লটে লাগাই আনি, এরপর স্যামসাংয়ের সফটওয়্যার দ্বারা হচ্ছে বর্তমান সি ড্রাইভের ডাটাগুলো এটাতে নেওয়া যায়, তারপর বায়োস থেকে সেট আপ করে দিলে ডাইরেক্ট এই NVMe SSD থেকেই বুট করা যায়। এটা হচ্ছে সোয়া সিস্টেম। আরেকটা হচ্ছে যে যেটা আমি করছি, আমি ডাইরেক্ট এটা এখানে লাগানোর পরে ডাইরেক্ট এখানেই আবার উইন্ডোজ ইনস্টল করে দিছি, আর আগের পার্টিশনটা বাদ দিয়ে দিছি। পারফরমেন্সের কথা বলতে গেলে এটা আমার বুট আপ টাইম, শাটডাউন, সব অ্যাপ ওপেনিং, গেম সব কিছুই ফাস্ট করে দিছে। আর যেহেতু এখন হার্ড ডিস্ক ইউজ হইতেছে না বুট ড্রাইভ হিসাবে, সো হার্ড ডিস্ক সব পুরোপুরি স্পিডে নিতে পারতেছে যে কাজ আমি ওটা দিতেছি। যদিও এটা হার্ড ডিস্ক কিংবা SATA SSDর তুলনায় অনেক ফাস্ট, তারপর এটার কিছু জিনিস আমার কাছে সমস্যায় মনে হয়। যেমন হচ্ছে যে এটা SATAর তুলনায় যে পরিমাণ স্পিড বাড়ায় সেটা খুব একটা চোখে পড়ে না। হার্ড ডিস্ক থেকে ডাইরেক্ট SSD দিতে গেলে নিঃসন্দেহে এই স্পিডটা চোখে পড়বে যে কোনো ইউজারের জন্য, কিন্তু SATA থেকে আসার পরে আমার কাছে মনে হয় যে স্পিডটা ঠিক কাছাকাছি। যদিও বেঞ্চমার্ক অন্য কথা বলে, বেঞ্চমার্ক দেখে সেটা প্রায় আগেরটার তুলনায় প্রায় 6 গুণ ফাস্ট। তারপর এটা ব্যাপারে যেটা বলতে হয়, দিস ইজ ড্যাম এক্সপেন্সিভ। এই 250 GB ভার্সনের দামই হচ্ছে বাংলাদেশি টাকা 11,000 টাকা। এই দামে SATA SSD কিনলে এর চেয়ে কমপক্ষে 2 গুণ স্টোরেজ পাওয়া যেত। তাহলে স্যামসাংয়ের 850 ইভো 480 GB পাওয়া যেত। সেটা আমার কাছে এখন মনে হচ্ছে যে আরও ভালো ডিল হইতো। আর এটার আবার রাইট লিমিটটা কম। নর্মালি সব SSDর রাইট লিমিট থাকে, এই SSDর রাইট লিমিট হচ্ছে 200 টেরাবাইট। যদি আমি এটার উপর রাইড করতে করতে 200 টেরাবাইট পার হয়ে যায়, এটা কাজ করার সম্ভাবনা কম, এবং এটা হার্ড ডিস্কের তুলনায় বেশি পাওয়ারও খরচ করে।